হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এখানে একটি ফিলিপসের 20 ওয়াটের বাল্ব নিয়েছি। এই বাল্বটি হাত থেকে পড়ে নষ্ট হয়ে গেছে। তো একটা আওয়াজও হচ্ছে, শুনতে পাচ্ছেন। তো দেখি এটা কি হয়েছে খুলে। তো এটা খুলে দেখছি এখানে খুলতে হবে পিছন থেকে, না হলে এটা খোলা যাবে না। তো আগে খুলে নিই, তারপর দেখি কি আছে এর মধ্যে। এটা খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে এবার একটি এরকম কাঠের সাহায্যে এটাকে এরকম করে চেষ্টা করে হালকা করে খুলতে হবে। তো খুলছি, অনেকটা শক্ত। তো খুলে নিচ্ছি। এই যে খুলে নিয়েছি, তাও একটি তার খুলে গেল। তো লাগিয়ে দেবো ওটা। তো এটাকে এরকম একটি কিছু সাহায্যে এটাকে খুলতে হবে। ড্রাইভারটাকে বার করতে হবে। ভিতরে ড্রাইভার রয়েছে, হাউজিং রয়েছে, দেখতে পাচ্ছি না ভিতরে কি আছে, তাও খোলার চেষ্টা করছি আমি। এটিকে এটিকে খুলে নিয়েছি। দেখছি এই দেখুন, এসবগুলো ভাঙা বেরিয়েছে। দুটি ইন্ডাক্টার ছিল, ইন্ডাক্টার দুটি ভেঙে গেছে, দেখতে পাচ্ছি। এই তার তার কেটে গিয়েছে, দেখতে পাচ্ছ। তো এইটা ইন্ডাক্টার নয়, এটা একটি ট্রান্সফর্মার। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে ট্রান্সফর্মার মতো দেখতে এটি ইন্ডাক্টার, কিন্তু এটি ইন্ডাক্টার নয়, এটি একটি ট্রান্সফর্মার, আইসোলেটেড ট্রান্সফর্মার। প্রাইমারি ওয়াইন্ডিং, সেকেন্ডারি ওয়াইন্ডিং রয়েছে এতে। এটা এটা একটি ইন্ডাক্টার। এটি ইনপুটে দেওয়া ছিল, আমাদের এসি ফিল্টারের কাজে লাগে। তো এটাকেও আর রিপেয়ার হবে না, তো এটা বাইপাস করতে হবে। আমি দেখাবো কি করে করবে। এইটা তার কেটে গিয়েছে, এই দেখতে পাচ্ছ, এখানে ছিল, এখানে এখানে ছিল, এখানে এখানে এই যে 1 2 এই 3 4 চারটে পিনে কানেকশান ছিল। তো এই দুটো হচ্ছে প্রাইমারি ওয়াইন্ডিং ছিল, এই দুটো সেকেন্ডারি ওয়াইন্ডিং ছিল। তো এখন এটা কেটে গিয়েছে, হাত থেকে পড়ে গিয়ে ভেতরে ছিঁড়ে গিয়েছে। তো এটাকে আমি লাগাচ্ছি। আগে প্রাইমারি ওয়াইন্ডিং সেকেন্ডারি ওয়াইন্ডিং কী করে বুঝবো, ভেঙে তো গিয়েছে, বুঝতে পারছি না এখান থেকে। তো আমি আপনাদের দেখাচ্ছি কোনো রকম কীভাবে বুঝবো যেখানে প্রাইমারি ওয়াইন্ডিং এটা, সেকেন্ডারি ওয়াইন্ডিং এটা। তো আমরা যে কোনো ট্রান্সফর্মারে আমরা জানি প্রাইমারি ওয়াইন্ডিংয়ে টার্নস একটু বেশি থাকে, সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ের টার্নস কম থাকে। আর একটি জিনিস দেখে বোঝা যায়, প্রাইমারি ওয়াইন্ডিংয়ের যে ওয়াইন্ডিংয়ের তারটি, সেটি সরু তার দিয়ে ওয়াইন্ডিং করা থাকে, আর সেকেন্ডারি তার একটু মোটা তার দিয়ে ওয়াইন্ডিং করা থাকে। ওমস যদি আমরা মেপে দেখাই, সেক্ষেত্রেও বুঝতে পারবো যে কোনটি প্রাইমারি ওয়াইন্ডিং কোনটি সেকেন্ডারি ওয়াইন্ডিং। তো মাল্টিমিটার নিয়ে নিচ্ছি, মাল্টিমিটার নিয়ে নিলাম। তো মাল্টিমিটারে আমি আপনাদের ওমসে রেখে দেখাবো মোটামুটি কোনটাতে কত ওমস আছে। তো এই ফার্স্টে এই পাশেরটা দেখি, এই যে মাপছি। হ্যাঁ,
এটাকে দেখানোর চেষ্টা করছি কত ওমস আছে। 0.3 ওমস একদিকে দেখতে পাচ্ছি, 0.3 ওমস দেখতে পাচ্ছেন আপনারা, 0.3 ওমস। আর একদিকে দেখি কত আছে। তারগুলো খুবই গোড়ার থেকে ছিঁড়ে গিয়েছে, তো ওটাকে দেখতে পাচ্ছি, আস্তে আস্তে করে চেষ্টা করছি দেখা। ধরতে পারছি না ঠিক মতন। তো এখানটা ইনসুলেশনটা একটু ছাড়িয়ে নিতে হবে মনে হচ্ছে। দেখছি দেখছি কত ওমস আসছে। দেখতে পাচ্ছ 3 ওমস আসছে, 3 ওমস। আর এই দিকটায় হচ্ছে, এটা দেখলাম 0.3 ওমস, এরকম কিছু দেখলাম। হুম, 0.3 ওমস, একদিকে 3.0 ওমস, একদিকে 0.3 ওমস। তো 0.3 ওমস যদি হয় তো এইটাকে আমরা সেকেন্ডারি ওয়াইন্ডিং ধরবো, কারণ বলেছিলাম প্রথমেই যে কম ওয়াইন্ডিং থাকে যে দিকটা, সেদিকটা সেকেন্ডারি ওয়াইন্ডিং। তো ওমস আসছে 0.3 ওমস, মানে এই সাইডটায় হচ্ছে তোমাদের সেকেন্ডারি ওয়াইন্ডিং, এই সাইডটায় হচ্ছে প্রাইমারি ওয়াইন্ডিং, 3.0 ওমস। ঠিক আছে, তো এই দেখে আমরা মোটামুটি বুঝতে পারবো যে প্রাইমারি ওয়াইন্ডিং কোনটা, সেকেন্ডারি ওয়াইন্ডিং কোনটা। তো এই দেখে একটি আইসোলেটেড ট্রান্সফর্মার এখানে করা যায়। তো এইখানে এই বলেছিলাম প্রথমেই যে এখানে তোমাদের প্রাইমারি ওয়াইন্ডিং, এখানে সেকেন্ডারি ওয়াইন্ডিং, সরি এখানে প্রাইমারি ওয়াইন্ডিং, লিড দুটি রাখবে। তো আমি লাগিয়ে আপনাদের দেখাচ্ছি, হ্যাঁ কীভাবে লাগাবো। আগে লাগিয়ে নিই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। জুড়ে নিয়েছি, ইন্ডাক্টারটি লাগিয়ে নিয়েছি, দেখো ইন্ডাক্টার, সরি এটা ট্রান্সফর্মার, ইন্ডাক্টার বলছি। তো ট্রান্সফর্মারের এই যে প্রাইমারি আর এদিকে সেকেন্ডারি ওয়ার লিডটি জুড়ে নিয়েছি। এই সেকেন্ডারি লিড, এটা ক্যামেরাটা ধরতে একটু অসুবিধা হচ্ছে। আর এই যে জিনিসটি লাগানো ছিল, এটা একটি ইন্ডাক্টার প্রাইমারি সেকশানে লাগানো ছিল। কোথায় ছিল? এইখানটা ছিল, এই দেখো গোল মতন L1 লেখা রয়েছে। তো এই দুটি পিনকে আপাতত আমি শর্ট করে নিয়েছি, আমার কাছে এটা নেই। তো দেখতে পাচ্ছ এখানে জিনিসটি জুড়ে নিয়েছি। এখানে অনেক কিছু রয়েছে, অনেক আগেকার বাল্ব, অনেক ভালো। এটিকে আইসোলেটেড ড্রাইভার বলা হয়, মানে পুরোপুরি পিওর ডিসি এই এলইডিকে দেওয়া হয়। আর আমরা আগে যে ভিডিওগুলো আপনারা দেখিয়েছিলাম, যে ড্রাইভারটি দেখিয়েছিলাম, ওটা নন আইসোলেটেড ড্রাইভার। ওটা নিয়ে আমি আবার ভিডিও বানাবো, আইসোলেটেড নন আইসোলেটেড ব্যাপারে বোঝাবো। তো এটা আইসোলেটেড ড্রাইভার বলে দিলাম। তো এবার বাল্বটিকে আমি পুরো হাউজিংয়ের মধ্যে ভরি,
ভরে আপনাদের দেখাচ্ছি, তারপর জ্বালিয়ে দেখাচ্ছি। বাল্বটিকে পুরো আটকে নিয়েছি, হাউজিংয়ে ভরে সোল্ডার করে নিয়েছি। দেখো, কারণ ভিডিওটা নাহলে অনেক লম্বা হয়ে যেত। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, আরও অনেক কিছু দেখানোর আছে। চেক করে দেখি ঠিক আছে কিনা। আমাদের দেখালাম প্রথমেই যে আওয়াজ হচ্ছিল, পাওয়ার দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাল্বটি গ্লো করছে। সরি, তারটা খুলে গেল। হ্যাঁ, বাল্বটি জ্বলছে। তো এইভাবেই আমরা একটি বাল্ব যদি নষ্ট হয়ে যায়, অতি সহজেই আমরা এটিকে রিপেয়ার করতে পারি। কোনো ব্যাপারই না, এটা খুব সহজেই করতে পারি। যদি হাত থেকে পড়ে যায় ফেলে দেবেন না, একবার খুলে চেষ্টা করবেন যে করা যায় কি না। হাউজিংটি এইভাবে লাগিয়ে নেব, যেখানে লক হবে সেখানে লক হয়ে যাবে। এই যে লক হয়ে গেল, কমপ্লিট। বাল্বটি আমাদের হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ, আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে।